জিনিস এত ছোট যে তোমার ছবিতে আসবে না। না না হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি নীলা আহমেদ। আমার পেজে এবং ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। অনেকদিন পর আপনাদের সামনে একটি ব্লগ নিয়ে এলাম, আশা করছি ভালো লাগবে। তাহলে আর কথা না বাড়িয়ে ব্লগটি শুরু করা যাক। এটি হচ্ছে একটি রাইস কুকার, এটা বাবুর জন্য আমরা অর্ডার করেছিলাম, তো পার্সেলটি আজকেই এলো। তো পার্সেলটা চিন্তা করলাম আপনাদের সামনে ওপেন করি। 1.4 লিটার। ও আচ্ছা, 1.4 লিটার। এখন এটা খুলে তারপরে হচ্ছে এবং কিউট একটা জিনিস কেনার বাকি আছে, তো আপনারা সামনে ব্লগে দেখতে পারবেন। অ্যাকচুয়ালি আমরা জুয়েলারি দোকানে গিয়ে কি কিনি, ছোট্ট কিছু রাফ ইউজ করার জিনিস কিনবো। আমি অনেকদিন ধরে আমাদের যাওয়ার কথা হচ্ছে, বাট যাবো করে আসলে যাওয়া হচ্ছে না। রাইস কুকারটি অ্যামাজনে অর্ডার করেছিলাম, এটি 45 পাউন্ড পড়েছে আমাদের বাবুর মতোই কিউট। বাবুর জন্য বাবুর মতো। বাবু যেহেতু এখন আর ব্লেন্ড করা খাবার খাচ্ছে না বা ম্যাশ করা খাবার খাচ্ছে না, তো আমরা চিন্তা করলাম যে ও রাইস কুকারের খাবারটা খুব ভালো পছন্দ করে। রাইস কুকারের খাবারগুলো আসলে মোটামুটি নরম থাকে, তুলতুলা হয়, তো খুব পছন্দ করে। একটু এর মধ্যে কি আছে, নর্মালি যেগুলো থাকে আর কি, কাপ আছে, আর হচ্ছে পাওয়ার কেবল দিয়েছে ওরা। আর কি ছোট, কি সুন্দর, মানে মোটামুটি 2 থেকে 3 দিন যাবে আর কি খিচুড়িটা রান্না করলে, তাই না স্যার? আমার মনে হয় না 2-3 দিন যাবে, তাই না? ম্যাক্সিমাম 2 দিন। আচ্ছা, ম্যাক্সিমাম 2 দিনের মতো, তাও তো মানে টাটকা খেতে পারবে আর কি বাবু। এখন আমাদের রাইস কুকারটা হয় কি বেশ বড় হয়ে যায়, তো চিন্তা করলাম ছোট একটা রাইস কুকার হলে ইনস্ট্যান্ট রান্না করে দেয়া যায়। আর সঙ্গে তো এই তো চামচগুলো থাকেই, এই চামচগুলো খুব ভালো লাগে। এখানে আবার ভাপটা উঠায় না, ভাপটা উঠে যায়। আবার এটা সুন্দর একটা হ্যান্ডেলও আছে যে ক্যারি করার জন্য, যেখানে খুশি সেখানে নিয়ে যেতে পারবে। এটা আমরা এখন ওটার সঙ্গে কানেক্ট করব। আর নর্মালি তো যেটা থাকে ইউজার ম্যানুয়ালটা থাকে। এটা আসলে একটা মাল্টি কুকার, তো অনেক কিছু রান্না করা যায়। রাইস রান্না করা তো একটা মেইন ফাংশন। এখানে হোয়াইট রাইস, ব্রাউন রাইস আছে, স্লো কুক ফাংশন আছে, কেক বানানো যায়, ওটমিল তৈরি করা যায়, ইয়োগার্ট তৈরি করা যায় এটা দিয়ে। বেশ কিছু ফাংশন আছে। তো ঠিক আছে, এখন এ পর্যন্তই। আমরা একটু গোল্ডের দোকানে এসেছি, তো এই তো এটা নিয়েছি, দেখি একটু, এটা একটু নিয়েছি, আর আরেকটা উপরের কানে নিয়েছি, ওটা একটু পরে দাও আমাকে। এখানে দাও, পরিয়ে দাও। অনেকদিন ধরে আসবো করে আসা হচ্ছে না, তো এই তো আমরা আজকে সময় করে এসে সাইম, তোমাকে দেখে কি মনে হচ্ছে জানো? তুমি খুব জোরাজুরি করে ঢুকাচ্ছ। না, এরকম কিছু দেখি না। একটু, Just দেখি একটু একটু ডিজাইনটা। ঢুকাতে হয়। এইটা আমার কান একদম লাল হয়ে গিয়েছে। তো এই দুটো আমরা নিয়ে নিলাম। দুটো না 4টা? 2 জোড়া। এই যে বাবু কি করে, বাবু নিচে এতক্ষণ ফ্লোরে শুয়ে একদম অবস্থা খারাপ করছে, এখন আমাদেরকে ঠেলছে। বাবা ছি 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 ছি। এই যে লাগাই দেবো না? ব্যাগটা লাগিয়ে দিই। কিছু না? হ্যাঁ লাগাও লাগাও, ঠিক আছে। সাইম পোজ দিতে খুবই বিজি। তো এই তো আপনাদের সঙ্গে এই ছোট্ট ভিডিওটি শেয়ার করলাম। আমি ভুলে গিয়েছিলাম, সাইম মনে করে দিল আমাকে যে করে রাখতে পারো। বেশ সিস্টেমে তো আমার না, এটা খুলবে না। এই তো কানটা পুরো একদম লাল হয়ে গিয়েছে। আমরা বেশ কয়েকবার খুলছি, লাগিয়েছি, এর জন্য। ওইখানটা লাগিয়ে দিই। এবার সেটা এখন লাগাবো। এই যে বাবু কি করে, এই যে বাবু
এই দুষ্টুমি করে দুষ্টুমি এই যে দুষ্টু সায়ন থ্যাংক ইউ ওয়েলকাম। জিনিসগুলো খুব সুন্দর হয়েছে। ब्राह्मण बात फिर मंगलसूत्र है कि नहीं? আর আমার এই তো এই আংটিটা একটু বড় হয়ে গিয়েছিল, একটু কেটে নিলাম। আমার ফেভারিট আংটি এটা। এটা আমার হচ্ছে কানের পুশ ইয়ে হয়ে গিয়েছে, ওটা একটু ম্যাচিং করে নিচ্ছি। স্মাইল বাবু স্মাইল বলছে। হ্যাঁ বাবু খুব টায়ার্ড, এতক্ষণ ফ্লোরের মধ্যে একদম গড়াগড়ি খাচ্ছিল সে। যাওয়ার জন্য প্রিপারেশন নিচ্ছে, ভাবছে যে আমাদের কাজ শেষ হয়ে গেছে। সেটাই দাও, এটা পরিয়ে দাও আমাকে। ঠিক আছে, নাকি আরেকটু ছোট লাগতো তোমার? এই তো এইগুলো আমার আগের ছিল, তো এইগুলোর হচ্ছে আমি পুষগুলো নিলাম। কোথায় গেল সে পুষটাই? খুলে গেল। যাই হোক এটা খুলে গেল, স্যার পুষটা এই যে এই পুষটা নিলাম। তো আমাদের কাজ একদম কমপ্লিট হয়ে গিয়েছে, আমরা এখন সবকিছু নিয়ে বাসায় চলে যাচ্ছি। তো ঠিক আছে, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, নীলা আহমেদের সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।